প্রিয় শিক্ষার্থী, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই ক্লাসটা দেখছো সবাইকে স্বাগতম। আমি সাকিব, তোমাদের বায়োলজি টিচার, এবং ক্যামেরার পেছনে দাঁড়িয়ে তোমাদের জন্য যিনি কষ্ট করছেন তোমাদের পরাণ ভাইয়া। এখন আমাদের আলোচনার বিষয় হলো তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়টার নাম তোমরা দেখতে পাচ্ছ, প্রাণের বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস। আমরা এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের এই অধ্যায় সম্পর্কে বেশ কিছু ধারণা দিতে হবে। তোমরা এই অধ্যায়ের যাবতীয় আলোচনাটা ইউটিউবের একটা প্লেলিস্টে পেয়ে যাবে। তবে এই প্লেলিস্টটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলি, যারা ভাবছো যে অনেক দ্রুত এই অধ্যায়টা তোমরা আলোচনা করে শেষ করবে, অনেক তারার মধ্যে আছো যারা, তাদের জন্য এই প্লেলিস্টটা নয়। কারণ এই প্লেলিস্টে অনেক ডিটেইলে আলোচনা করা হয়েছে, তোমার কম সময়ের মধ্যে কভার হবে না। যারা একটু ডিটেইলে শিখতে চাও তারাই দেখতে থাকো এই অধ্যায়টা। এই অধ্যায়টা শুরু করার প্রথমেই তোমাদেরকে একটা প্রশ্ন জানতে হবে, সেই প্রশ্নের উত্তরটাও বুঝতে হবে। দেখো, এই অধ্যায়টা আমরা কেন পড়ব, তাই না? কেন পড়বো এই উত্তর অনেক সিম্পল, তোমাদের বইয়ে আছে, তোমাদের সিলেবাসে আছে, তাই এটা পড়তে হবে। তবে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, কেন পড়বো এর গুরুত্বপূর্ণ উত্তর আছে। কেমন উত্তর? এই অধ্যায়টা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট অ্যাডমিশন পরীক্ষার জন্য। গুরুত্বটা যদি তোমাদের বোঝায় এরকম বিষয়, আগে আমরা যে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতাম তখন পুরো বায়োলজি থেকে 30টা এমসিকিউ হতো। 30টা এমসিকিউ আর তোমাদের অধ্যায় আছে 24টা, তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে গড়ে 1টা থেকে 2টা এমসিকিউ আসার চান্স আছে। তাহলে এই অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসতো? তোমরা জানলে অবাক হবে, এই একটা অধ্যায় থেকে 5টা 4টা এতগুলো করে এমসিকিউ আসতো। অস্বাভাবিকভাবেই কিন্তু এটা বেশি। এই অধ্যায় থেকে অ্যাডমিশন পরীক্ষায় প্রচুর এমসিকিউ আসে। তাহলে এই অধ্যায়টা আমরা কেন পড়বো? কারণ এখান থেকে অ্যাডমিশনে অনেক প্রশ্ন হবে। যারা ভার্সিটির বা মেডিকেলের প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের জন্য এই অধ্যায়টা খুবই উপকারী একটা অধ্যায়। কেন পড়বো এর আরও একটা উত্তর আছে। কি উত্তর? তুমি যদি দেখো এই অধ্যায়ে পুরো পৃথিবীর যতগুলো প্রাণী আছে সব গুরুত্বপূর্ণ প্রাণীগুলোর একটা শ্রেণীবিন্যাস দেওয়া আছে, তাদের বেসিক বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। অর্থাৎ যে কোনো প্রাণীকে জানতে হলে, যে কোনো প্রাণীকে বুঝতে হলে তার বেসিক ইনফরমেশনগুলো এই অধ্যায় থেকেই তোমাকে শিখতে হবে। এই অধ্যায়টা কিন্তু পুরো আমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা বেসিক অধ্যায়। এখান থেকে সব প্রাণীর সম্পর্কে একটা বেসিক ধারণা তোমরা পাবে। তোমরা জানো যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের পুরো বইটা আমাদের প্রাণীবিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে। বিশেষ করে মানুষের বিভিন্ন অঙ্গতন্ত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। মানুষের বিভিন্ন অঙ্গতন্ত্র পড়তে গেলে মানুষের অঙ্গতন্ত্রগুলোকে একটু তুলনা করে করে পড়তে হয়, যে অমুক জীবের কেমন অঙ্গ আছে, মানুষের কেমন অঙ্গ আছে, এই তুলনাগুলো করে করে পড়তে হয়। আর অন্যান্য জীবের অঙ্গগুলো সম্পর্কে কিন্তু বেসিক ধারণাগুলো এই অধ্যায়ে পাবে। কাজে এই অধ্যায় বেসিকের জন্য পড়তে হবে তোমাকে। তাহলে আমরা কেন পড়বো এটার কিন্তু উত্তর পেয়ে গেছি। এবার আমরা জানবো যে এই অধ্যায়টা আমরা কিভাবে পড়বো। এই অধ্যায়টা পড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো অধ্যায়ের সবগুলো শব্দ বুঝে বুঝে পড়া। তোমরা অনেক ক্ষেত্রেই এই অধ্যায়টা দেখেই ভয় পাও। অনেকেই কিন্তু অধ্যায়টা যারা খুলে দেখেছো, প্রচুর নতুন শব্দ দেখার কারণে অধ্যায়টা দেখে তোমরা ভয় পেয়েছো, ভাবছো যে এত কঠিন শব্দগুলো কিভাবে হবে। আসলে কঠিন শব্দগুলোকে আমাদের ভেঙে ভেঙে পড়তে হবে। প্রত্যেকটা শব্দগুলোর অর্থ বুঝে বুঝে আমরা পড়ব। এই অধ্যায়ে পড়তে গেলে একটা মজার ব্যাপার আসবে, সেটা হলো এই অধ্যায়ে যে প্রাণীগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সবগুলো প্রাণী কিন্তু মোটামুটি তোমার পরিচিত। সেই প্রাণীগুলোর কথা একটু তোমাকে কল্পনা করতে হবে, প্রাণীগুলোর চেহারা কল্পনা করতে হবে। সবার কথাগুলো কল্পনা করে, সবার চেহারা কল্পনা করে, সবার বৈশিষ্ট্যগুলো কল্পনা করে করে যদি তুমি মিলায় নাও বইয়ের সাথে, তাহলে তোমার ওই অধ্যায়টা সহজ লাগবে। আরেকটা বিষয় হলো, এই অধ্যায়ে অনেক প্রাণী থাকবে, প্রাণীগুলোকে আমরা একে অপরের সঙ্গে তুলনা করে করে পড়বো, তাহলেও কিন্তু আমাদের জন্য অধ্যায়টা সহজ হবে। তাহলে কেন পড়বো, কিভাবে পড়বো, এটার উত্তর জানলাম। কি কি পড়বো এই অধ্যায় থেকে? এই অধ্যায় থেকে সব পড়বো, কিচ্ছু বাদ দিব না। প্রত্যেকটা শব্দ নিয়ে আমরা আলোচনা করব, কিছুই বাদ দিব না, সব পড়ব। কোন বই থেকে পড়বো? হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তো তোমাদেরকে পড়াচ্ছি, তোমরা কোন বইটাকে রেফারেন্স হিসেবে নিবে, কোন বই থেকে তুমি মিলাবে। আমি আসলে যে দুটো বইকে ফলো করি, একটা হলো গাজী আজমল স্যারের যে উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞানের দ্বিতীয় পত্র এবং আব্দুল আলিম স্যারের উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞানের দ্বিতীয় পত্র। এই দুটো বই থেকে আমি তোমাদের লেকচার দিব। তোমাদের যদি দুইটা বই থাকে তাহলে খুব ভালো, যদি একটা বই থাকে তবেও তোমরা মিলাতে পারবে। আশা করি যাদের একটু সামর্থ্য থাকবে তোমরা জিনিসটা কিনে নেবে, দুটো বই কিনে নিবে। দুটো বই কিনে নিলে তোমাদের জন্য বেশি উপকার হবে। হয়তো গাজী আজমল স্যারের বই কিছু আছে, আব্দুল আলিম স্যারের বই কিছু আছে, দুইটাকে মিলাতে পারবে ভালো তুমি। এই হলো আমাদের 4টা বেসিক কোশ্চেনের উত্তর। তোমরা অনেকে ভাবছো যে এই প্লেলিস্টটা শেষ করতে কতদিন লাগবে।
আমি একা মানুষ, আস্তে আস্তে ভিডিও বানাবো, বেশ কয়েকদিন সময় লাগবে, তোমরা দেখতে থাকো। আমি আশা করছি 20 থেকে 25 ঘন্টার ক্লাস পাবে তোমরা এই অধ্যায়ের উপরে। একটা বড় জার্নি হচ্ছে তোমাদের সাথে এই অধ্যায়টা নিয়ে। আশা করি জার্নির শেষ পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে। এই অধ্যায়টা মনোযোগ দিয়ে যত্ন করে তোমরা পড়বে, অনেক কিছু শিখতে পারবে। আর এই জ্ঞানগুলোকে কাজে লাগায় তুমি সবগুলো ভর্তি পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, তোমার একাডেমিক পরীক্ষা সব জায়গায় ভালো করতে পারবে। কেউ তোমাকে আটকাতে পারবে না তুমি যদি এই ক্লাসগুলো ভালো করে দেখো। তাহলে সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।